হ্যালো পরিবার, তোমরা কেমন আছো? সকাল সকাল চলে এসেছে মিশো থেকে একটা পার্সেল। এই পার্সেলটা এসছে মাম্মামের জন্য। তো এই পার্সেলটা এখন ওপেন করে নেব। ওপেন করে তোমাদের দেখাচ্ছি কি আছে এর ভেতরে। তো এর ভিতরে আছে এরকম দুটো ব্রাশ মাম্মামের জন্য। এই ব্রাশগুলো আমি নিয়েছি মিশো থেকে। এই ব্রিসেলসগুলো ভীষণ নরম, বাচ্চাদের ব্রাশ করাতে খুব ইজি হবে। ব্রাশের সাথে ফ্রি দিয়েছে এই হ্যান্ড ব্রাশটা, এটা দিয়ে মাম্মামের ব্রাশ করাতে খুব সুবিধা হবে। তো তোমরা অবশ্যই বাচ্চাদের জন্য এটা ট্রাই করতে পারো। দেখো মাম্মাম এটা নিয়ে খুব দুষ্টুমিও শুরু করে দিয়েছে। আজকের এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকমই নিত্য নতুন ভ্লগ দেখার জন্য খুব শিগগিরই আসছি তোমাদের সামনে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।